এভরিওয়ান আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে। আশা করছি আমার এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি ইফতার করতে। গেস করেন তো কোথায় যাচ্ছি? আসলে এখানে সবাই যায় কি না আমি জানি না, কেউ কেউ যাইতেও পারে, বাট আমার আর কি খুব ইচ্ছা হলো আমি বিচের পাড়ে ইফতার করব, মানে বিচে। সো আজকে এই দিনটা আসলো। আমরা অনেক দিন যাবতই প্ল্যান করতেছিলাম, আসলে আমাদের টাইমটা ম্যাচ হচ্ছিল না, কারণ আমরা দুইজনেই দুই ধরনের টাইমে আমাদের অফ হয়। সো আজকে আমাদের ফাইনালি ম্যাচ হলো। আমাদের এখন আমরা বাজে হচ্ছে গিয়ে 5:30টার মতো, আমরা রওনা দিয়ে দিলাম এখন। তো যে আপনাদের সাথে কথা হবে। আমরা এখন কোন বিচে যাচ্ছি এখন আমি শিওর না আর কি। রাতুল ড্রিঙ্ক আনতে গেছে। তো আমরা ইফতার সব নিয়ে নিয়েছি, টুকটাক ইফতার কিনে নিয়েছিলাম। তো সেগুলি নিয়ে আজকে বিচের পাড়ে আমরা ইফতার করব। সো পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি ভাবলাম যাওয়ার পথে আমরা কেননা একটু জিলাপি নিয়ে যাই। অনেক দিন যাবত হচ্ছে জিলাপি খাবো করে খাওয়াই হচ্ছিল না ইফতারের সময়, তাই ভাবলাম যাওয়ার পথে একটু জিলাপি নিয়ে যাই। তাই আমরা এখন হচ্ছে গিয়ে এসেছি স্পাইস প্লাসে, ইন্ডিয়ান দোকানে। তো একদম অল্প পরিমাণে জিলাপি নিয়েছি, 1/2 পাউন্ড, যাতে আমরা একদিন তো খেয়ে শেষ করতে পারবো না, যাতে 2 দিনে আমাদের খেয়ে শেষ হয়ে যায়, কারণ আমরা একদম ওয়েস্ট করতে চাচ্ছিলাম না। তাই একদম সামান্য পরিমাণে জিলাপি নিয়ে নিলাম। আপনাদের কাছে জিলাপি কেমন লাগে আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু জিলাপি অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি মিস করি হচ্ছে গিয়ে মুড়ি মাখার সাথে জিলাপি খাওয়াটা। তো ওইটা তো বাংলাদেশে সব সময় খেতাম, এখানে আর কি মুড়ি মাখাটা খুবই কম খাওয়া হয়, কারণ ম্যাক্সিমাম টাইমে মসজিদে যেয়ে ইফতার করা হয়। আর বাসায় যদি ইফতার করি তাহলে কিছু হালকা জাতীয় খাবার খেয়ে নিই, কারণ হচ্ছে একটু ভাজা পোড়াটাকে অ্যাভয়েড করি। ভাজা পোড়া সবসময়ও কিন্তু খেতে ভালো লাগে না। আমরা হচ্ছে গিয়ে অনেক দিন হচ্ছে গিয়ে পোলাও সাথে মুরগির মাংস, মুরগির রোস্ট বা ডিম ভুনা এগুলি খেয়ে আসলে আমাদের রোজা সেহরি করা হয়েছে। আবার যখন বাসায় ইফতার করেছি এগুলি দিয়ে আসলে করা হয়েছে, তেমন একটা ভাজা পোড়া খাওয়া হয়নি। আর আজকে আমার আর কি বিশেষ করে খুব ইচ্ছা ছিল যে একটু বিচের পাড়ে কেননা একটু ইফতার করা যায়। আর আমাদের দেশের মতো বিচের পাড় তো মনে হয় না এত দূরে। তো এখানে তো 1 ঘন্টা ড্রাইভ মানেই হচ্ছে গিয়ে সমুদ্র। তাই সমুদ্রের মধ্যে আজকে আমরা প্রকৃতির সাথে ইফতার করব। আর আমরা চলে এসেছি, আমরা হচ্ছে সান্টা মনিকা বিচে এসেছি। এটা আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না, 1 ঘন্টা লাগে। আর আমাদের এবার আসতে তেমন একটা সময় লাগেনি, আধা ঘন্টার মধ্যে আমরা চলে এসেছিলাম, কারণ একদমই ট্রাফিক ছিল না, তাই আমাদের আসতে তেমন সময় লাগেনি। হ্যালো গাইস, আমরা চলে এসেছি বিচে। আমরা এসেছি সান্টা মনিকা বিচে আজকে ইফতার করার জন্য। প্রকৃতির মাঝে আজকে আমরা ইফতার করব। তো আমরা হচ্ছে গিয়ে সোয়েটার নিয়ে আসছি। আমরা ভাবছিলাম যে বিচের ধারে অবশ্যই শীত হবে, আমাদের কথাই মানে ঠিক হয়ে গেল। অনেক শীত, অনেক ঠান্ডা, কিন্তু আমাদের ভ্যালিতে আজকে অনেক বেশি গরম পড়ছে। তাও সোয়েটারটা যে মনে করে আনছি, এটার জন্য আল্লাহ বাঁচাই দিছে, নাহলে বসে খাইতে পারতাম না। তো আমরা এখন সামনে যাচ্ছি, সামনে যে আমরা আমাদের খাবারের প্রিপারেশনটা নেই, যেভাবে জিনিসপত্র নিয়ে আসছি ওভাবে সাজাবো আর কি, গুছাবো। আমরা এই সাইডে গাড়িটা পার্ক করে রাখলাম। আজকে লাকিলি আমরা পার্কিংটা পেয়েছি। এখন হেঁটে সামনের দিকে যাচ্ছি, যে আমাদের জিনিসপত্র। রাতুল, সে সামথিং। আমারও অনেক খিদা লাগছে। আর আজকে অনেক বেশি গরম পড়াতে আসলে পানি পিপাসাটা বেশি লাগছে। এই জায়গাটা পুরো জঙ্গল, এত গাছপালা এখানে, এত সুন্দর লাগে দেখতে। এই জায়গায় ঘাসগুলি দেখতে বেশ ভালো লাগতেছে। আমরা চলে এসেছি বিচের সামনে। এখন আমরা এখানে চাদরটা বিছালাম। এখন হচ্ছে কি আমি যেসব জিনিস আনছি এটা একটু সুন্দর করে একটু সাজাচ্ছি। যেমন আমি এটা বানিয়েছিলাম যে রামাদান মোবারক, এটা একটু নিয়ে আসছি জাস্ট ছবি তোলার জন্য। এখানে আমি ব্যাগের মধ্যে অরেঞ্জ চিকেন এনেছি। এটা আমরা লেমন গ্রাস থেকে টুকু করে আনছিলাম।
এখানে আমরা ফ্রাইড রাইস এনেছি, আর এখানে হচ্ছে গিয়ে স্পুন অ্যান্ড ফর্ক রয়েছে। এখানে আমরা খেজুর নিয়ে এসেছি। এখানে একটু ডেজার্টের জন্য, একটু ডেকোরেশন সুন্দর করার জন্য এখানে আনছি হচ্ছে ম্যাকারনস। আমার বাসায় ম্যাকারনস ছিল, আর ওখানে তো রয়েছে হচ্ছে গিয়ে জিলাপিটাও বের করে নেব। এখন সব কিছু একটু সুন্দর করে সাজিয়ে নিব, যেহেতু বেশি একটা সময় নেই, তো এখন সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। এই হচ্ছে কি আমাদের সব জিনিসপত্র। আর এই হচ্ছে রাতুল। আমরা আর কি ছাওয়ার সাইডে বসছি, কারণ ওই সাইডে একটু রোদ বেশি, সাইডে সানসেট হবে, তো তাই রোদটা বেশি। আমরা এই জায়গাটায় চুজ করলাম যে এই জায়গাটায় একটু বাতাস কম রয়েছে আর ঠান্ডাটাও একটু কম, তাই এই জায়গাটায় বসলাম। আমরা সুন্দর করে আমাদের প্রকৃতির মাঝের ইফতারগুলো সব সাজিয়ে নিয়েছি। আজকে আমার লাইফের ফার্স্ট টাইম এমন একটা এক্সপিরিয়েন্স হলো। আমি আসলে অনেক বেশি খুশি, আমার অনেক ইউনিক লাগতেছে। এখানে আমি কিছু ক্যান্ডি এনেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে খেজুর এনেছিলাম, সেটা একটু সাজিয়ে রাখলাম। এখানে আমাদের ফ্রাইড রাইসটা সাজিয়ে রেখেছি, অরেঞ্জ চিকেন উইংস সাজিয়ে রাখলাম। এখানে হচ্ছে গিয়ে জিলাপি আর ম্যাকারনস, আর এখানে আমাদের ড্রিঙ্ক রয়েছে পানি, আর এই যে রমাদান মোবারক এই ব্যানারটি, আর এই যে আমাদের সমুদ্র। সব কিছু সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। এখন আমরা শুধু আজানের অপেক্ষায় রয়েছি, এখনও টাইম হয়নি, আরও 10 মিনিটের মতো সময় রয়েছে, তা আমরা এখন ওয়েট করতেছি। আর অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর এক্সপিরিয়েন্স। আপনারা যদি এটা ট্রাই করতে চান অবশ্যই ট্রাই করতে পারেন। আমরা তো দুজন মানুষই শুধু, তাই হচ্ছে গিয়ে মোটামুটি তাও অনেক ভালো লাগতেছে। আপনারা যদি ফ্যামিলি মেম্বার নিয়ে আসেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যে কোনোখানে গেলে, যে কোনো জায়গায় গেলে যদি একটু মানুষজন বেশি হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাও আজকে অনেক ভালো লাগতেছে। এখানে বেশ একটা ঠান্ডা, তাও মনে হয় একটু মোটামুটি কম ঠান্ডা, কারণ সাধারণত অনেক বেশি ঠান্ডা থাকে, আর এই সাইডে একটু বাতাসটা কম, ওই সাইডে বাতাস বেশি, তাই আমরা এই সাইডে বসছি। আমরা এখন ওয়েট করতেছি। এই যে আমার সুন্দর জায়গা, সুন্দর করে সাজিয়ে নিয়েছি সব। যদিও আমার ফ্রাইড রাইসটা আমি গরম করে এনেছিলাম, এখন একটু ঠান্ডা হয়ে গেছে। আমরা এখন ওয়েট করছি আজানের অপেক্ষায়। একটু সিনারিটা নাও। এখানে আজানের টাইম ছিল 7:25, তো আমরা আমাদের মোবাইলে আজানটা ছেড়ে দিই, দেন আমরা মোনাজাত ধরে ইফতার করা শুরু করি। আসলে আমাদের অনেক বেশি ভালো লেগেছে আজকে বিচের ধারে প্রকৃতির মাঝে ইফতার করতে। সো আমরা সবাই দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের রোজা যাতে সবার কবুল হয়, আমরা যেগুলো গুনাহ করেছি জেনে অজান্তে, সেগুলো যাতে আল্লাহ আমাদের মাফ করে দেয়, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে, আমরা যাতে ইনশাল্লাহ পরের বছরও যাতে রোজা পেয়ে থাকি, বা যে কোনো কিছুর জন্য। আমরা খাওয়া দাওয়ার পরে এখানে আস্তে আস্তে করে যখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখন অনেক বেশি ঠান্ডা হয়ে যাচ্ছিল। এর আগ পর্যন্ত এত বেশি ঠান্ডা ছিল না। তো আমরা জাস্ট ইফতারটা করে আমরা গাড়িতে চলে যাই। আমরা গাড়িতে যেয়ে নামাজ পড়ি, মাগরিবের নামাজ, দেন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে এখন সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে অনেক বেশি ঠান্ডা, তাই আমরা তাড়াতাড়ি করে গাড়ির দিকে যাচ্ছি। এখানে যখন আমরা বসেছিলাম তখন তেমন একটা ঠান্ডা ছিল না, বাট সন্ধ্যা হওয়ার সাথে সাথে যেহেতু বিচের ধারে পানির সাইডে অনেক বেশি ঠান্ডা শুরু হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি করে পালাইতেছি আর কি, আর থাকা যাচ্ছে না, কারণ আমাদের সোয়েটারটা আমাদের এই শীতের জন্য কভার হচ্ছে না। তো আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। আজকের আমাদের এই বিচের ধারে ইফতার করার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো গিয়েছে, আপনারা চাইলে এটা করতে পারেন। আমরা হচ্ছে গিয়ে অনেক দিন যাবত প্ল্যান করতেছিলাম, কিন্তু আসলে করা হয়নি, এক্সিকিউট আর কি হয়নি, তো হয়তো বা আল্লাহর রহমত হয়নি এতদিন।
তো আজকে হয়েছে, তো আজকে ভালোই লাগলো। তো রাতুল আমাকে যেহেতু এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসে ইফতার করানোর সুযোগ দিল, তাই ওকে আজকে আমি স্টারবাক্সে ট্রিট দিলাম। ও স্টারবাক্সে কফি অনেক বেশি লাইক করে। তো আসার পথে আমরা হচ্ছে ড্রাইভ থ্রুতে স্টারবাক্সে কফি নিয়ে আসছি। এটা হচ্ছে বড়টা রাতুলের, ছোটটা আমার। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।